দূরে অশ্বত্থ তলায় পুতির কণ্ঠেখানি গলায়, বাউল দাঁড়িয়ে কেন আছো? সামনে আঙিনাতে তোমার একতারাটি হাতে, তুমি সুর লাগিয়ে নাচো। নমস্কার, অল বেঙ্গল মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে 22শে শ্রাবণের আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজ 22শে শ্রাবণ, কবিগুরু রবীন্দ্রনাথের অমৃত লোকে যাবার দিন। আজ অল বেঙ্গল মিডিয়ার পক্ষ থেকে আমাদের ছোট্ট প্রয়াস 22শে শ্রাবণ। সেটা ছিল 22শে শ্রাবণ, একটি স্কুলে গেছি রবীন্দ্রনাথকে নিয়ে কিছু কথা বলতে। ছোটরা তাদের উৎসুক চোখ নিয়ে তাকিয়ে রয়েছে। হঠাৎ মনে হলো, কি বলবো, যা বলবো তাই যদি এদের কাছে ভুল প্রমাণিত হয়ে পড়ে। রবীন্দ্রনাথ তো কোনো স্কুল পাঠ্য অঙ্ক নন যে সবার খাতায় একই উত্তর হবে। এক একজনের রবীন্দ্রনাথ এক এক রকম। বাড়িতেও মেয়ে এক আধবার জানতে চায় তার ক্লাসের রবীন্দ্রনাথকে নিয়ে, হাত ছাড়িয়ে পালাই, কারণ অনেক সময় যে নিজেই বুঝতে পারি না রবীন্দ্রনাথকে। ধরা যাক সোনার তরী, ওই একটা সব গুলিয়ে দেওয়া লেখা আমার জীবনে। হ্যাঁ, আমার জীবনে, অন্যের জীবনে তা নাও হতে পারে। প্রথম এই কবিতাকে আমি কিভাবে পাই একটা বর্ষার বিকেলের শেষে, এক বারান্দায় বসে থাকার সময়। কবিতাটি আমাকে দেখা দেয়, আমার বয়স তখন 8। 1962 সালের জুলাই মাস। সারাদিন বৃষ্টি হয়ে সন্ধেবেলা ধরে এসেছে, আকাশ স্লেট রঙের কালো, সূর্য নেই। আমার মা কবিতাটি পড়ছিল সঞ্চয়িতা থেকে, উচ্চারণ করে করে। আমার মায়ের কিন্তু কবিতা টবিতা পড়ার ঝোঁক একেবারেই ছিল না। সারাদিন নানা কাজে ব্যস্ত থাকতেন। গল্পের বই পড়ত, কবিতা কখনো নয়। তবে সেদিন মা পড়ছিলেন কেন? পড়ছিল আমার বাবার কথা মনে করে। এপ্রিল মাসে বাবার মৃত্যু হয়েছে। বাবার ছিল ওই কবিতা বলা, গান গাওয়ার স্বভাব। এক একটা মানুষ থাকে না, সারাদিন বাড়িতেই থাকে, ফুল গাছ লাগায়, বই পড়ে, গান গায়, কবিতাও পড়ে, কিন্তু কিচ্ছু করে না। বাবাও সেই রকমই ছিল। প্রায় কালো হয়ে আসা আকাশের নিচে গাছপালা যখন সারাদিনের বৃষ্টিতে ভেজা, তখন সেই কবিতার শেষ লাইনগুলো শুনতে শুনতে আমার মনে হয়েছিল এই কবিতাটি আমার বাবার মৃত্যুকে নিয়ে লেখা। শ্রাবণ গগন ঘিরে, ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিল পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। বুকের মধ্যে কি এক ছাপা কষ্টের গুরুভার। আমাদের ছোট এই সংসারের মধ্যে বাবা ছিল একটা আনন্দের উৎস। সারাদিন ছোট ছোট গান, মজা, কবিতা, বাগান এইসব করে অভাবের কথা যেন ভুলিয়ে রাখত। সেই লোকটা চলে গেছে, আর আসবে না। এটাই যে ওই কবিতার সার কথা। স্নেহ হারানো, শোক পাবার কবিতা হয়েই ওই সোনার তরী রইল আমার কাছে। তারপর বয়স বাড়ল, আস্তে আস্তে বইপত্র উল্টাতে গিয়ে দেখি কি ভয়ানক সব তর্কাতর্কি হয়ে গেছে ওই কবিতা নিয়ে। বোকার মতো ওই সোনার তরীকে আমি শোকের কবিতা ভেবেছি কেন? না, কখনো আমি কাউকে বলি না আর ওই কবিতা নিয়ে একটি কথাও। কিন্তু আজও যদি চোখ বন্ধ করে ভাবি ওই তরু ছায়া মুসিমাখা কথাটি, তবে আমাদের সেই রানাঘাটের সিদ্ধেশ্বরী তলার সেই পুকুর পাড়ের বাড়ি, তার গাছ আর চূর্ণী নদীর তীরই মনে পড়ে। আরো আছে, চূর্ণী নদী বললাম না, তার ধারে একটা বট গাছের নিচে বাবার সঙ্গে দাঁড়িয়ে আছি। বাবার মুখে
একটা গান, অমল থবল পালে লেগেছে মন্দ মধুর হাওয়া। দেখি নাই কভু, দেখি নাই এমনও তরুণী বাবা। তরুণী কি না, নৌকো। নৌকো তো অনেক যায় আমাদের নদী দিয়ে, যেমন যায় কচুরি পানারা। অমলও জানে, অমল দা সব পেয়েছির আসরে ড্রিল করায়, ড্রাম বাজায়, কিন্তু ধবল কাকে বলে? গানের পর বাবার উত্তর, ধবল হলো সাদা, ওই যে বালির নৌকোটাকে দেখো, ওর তো পাল আছে, সাদা পাল, ওরকমই। দেখলাম বড় একটা নৌকো ধীরে ধীরে ভেসে চলেছে, একটা ছইও রয়েছে। ওই রকমই নৌকো কতই দাঁড়িয়ে আছে চুনি নদীর তীরে, নৌকোর কানা পর্যন্ত জল। ওই নৌকোটায় বড় একটা পাল লাগানো। মনের ভেতর থেকে গেল সেই নৌকো আর তার পাল তুলে যাওয়া। কিন্তু পাল মোটেই অত কিছু সাদা ছিল না, কেমন ময়লা ময়লা, ত্রিপল রঙের চাদর একটা। তখন কত বড় আমি, বছর 6-7 বড়। 30 পেরিয়ে হালাপ হলো একটি মেয়ের সঙ্গে। সে আসে, কথা বলে, চলে যায়। পরে দেখেছি যখনই একা হয়ে যায় তখনই তারই কোনো না কোনো ছবি মনে পড়ছে। হয়তো তার এক টুকরো হাসি, কথা বলতে বলতে হঠাৎ থেমে যাওয়া, কপালের উপর ঝুঁকে পড়া চুল সরানো। এ কি হলো? আরো কতজনের সঙ্গেই তো কথা বলি, কারোর ক্ষেত্রে তো এরকম হয় না। সবচেয়ে বেশি মনে পড়ে তার তাকিয়ে থাকা। ভোরে ঘুম ভেঙে মনে পড়ে, দুপুরে ঝাঁঝা রৌদ্রে হাঁটতে হাঁটতেও মনে পড়ে। কেন পড়ে? আর কোনো চোখ কি আমি দেখিনি কখনো? বুঝলাম, প্রেমে পড়েছি। একদিন এক উঁচু বাড়ির সিঁড়ি দিয়ে নেমে আসছি, সামনে নেমে চলা তার উড়ন্ত আঁচল। কোথাও কারো বাড়ি থেকে গান বাজছে, দেখি নাই কবু, দেখি নাই এমন তরুণী বাবা। থমকে আছি, পা চলছে না। শৈশবের সেই পুরনো গান কি এক নতুন মানে নিয়ে আজ আমার সামনে দাঁড়াতে এলো। ওই তরুণী তবে সেই আশ্চর্য নৌকো বেয়ে যাওয়া। যখন এরপর থেকে ওই গান শুনেছি, মনে পড়েছে তার চেয়ে থাকা। কবরখানার মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে বেরিয়ে আসছি দুজনে, পিছনে রক্তিম সূর্য। একটা জলের বোতল ব্যাগ থেকে বার করে এগিয়ে দেওয়ার সময় তাকিয়ে আছে আমাদের সেই দেখাশোনার উপর। ছেদ পড়তেই কয়েক মাসের বেশি সময় লাগলো না, কিন্তু এই গানের মধ্যে থেকে গেল সেই মেয়েটি। তারপর আরো 19 বছর কেটে গেছে। আমার মেয়েকে যে হস্টেলে দিয়েছি তার পাশেই গঙ্গা। এক রবিবারের বিকেলে হস্টেলের ধারেই বটগাছের নিচে সিমেন্ট বাঁধানো বেদিতে বসে আছি মেয়ের সঙ্গে। সে এখন 15 পেরিয়ে 16 পড়েছে। সেও বর্ষাকাল ভালোবাসে। আজ সারা দিনের মেঘে ঢাকা ছিল আকাশ, কিন্তু এখন একটু পরিষ্কার। সূর্য আস্তে নামছে, আলো বেরিয়ে আসছে। মেয়ে বলল, ওই দেখো দেখি, ছোট একটা নৌকো তরতর করে চলে আসছে স্রোতের সঙ্গে, তার উপর একটা পাল লাগানো। মেয়ে গাইতে শুরু করলো, অম্ল ধবল পালে লেগেছে মন্দ মধুর হাওয়া। দেখি নাই কভু, দেখি নাই এমন তরুণী বাবা। ও শেখে টেকে না, শুধু শুনে শুনে জানে, কিন্তু ওর গেয়ে চলার সঙ্গে সব ভুলে গেল। ওই গান এসে দাঁড়ালো আমার 50 বছরের দোরগোড়া। তখন আমার চোখ ভেসে যায় চোখের জলে। এই গানের কি মানে হলো তবে আমার কাছে? আমাকে এই প্রশ্নের মধ্যে রেখে সূর্য তার অস্তে চললেন। পিছনে ঝরিছে ঝড়ো ঝড়ো জল, গুরু গুরু দেওয়া ডাকে। মুখে এসে পড়ে অরুণ কিরণ ছিন্ন মেঘের ফাঁকে। ওগো কান্ডারি, কে গো তুমি, কার হাসি কান্নার ধন? ভেবে মরে মোর মন, ভেবে মরে মোর মন, ভেবে মরে মোর মন। ডাকু মোরে আজি
চিতে ডাকো মোরে আজিয়ে নিশীথে জালো তব দীপ এ অন্তর তিমিরে জালো তব দীপ এ অন্তর তিমিরে বারো বারো ডাকো মম অচেত চিতে ডাকো মোরে আজিয়ে নিশীথে ডাকো মোরে আজিয়ে নিশীথে। অমল ধবল পালে লেগেছে মন্দ মধুর হাওয়া, দেখি নাই কভু দেখি নাই এমন তরুণী বাওয়া। অমল ধবল পালে লেগেছে কোন সাগরের পার হতে আনে কোন সুদূরের ধার, কোন সাগরের পার হতে আনে কোন সুদূরের ধার। ভেসে যেতে চায় মন, হেলে যেতে চাই এই কিনারায়, সব চাওয়া সব পাওয়া, দেখি নাই কভু দেখি নাই এমন তরুণী বাওয়া। অমল ধবল পালে লেগেছে পিছনে ঝরিছে ঝড়ো ঝড়ো জল, গুরু গুরু দেয়া ডাকে মুখে এসে পড়ে অরুণ কিরণ ছিন্ন মেঘের ফাঁকে। ওগো কান্ডারি কে গো তুমি, কার হাসি কান্নার ধান। ওগো কান্ডারি কে গো তুমি, কার হাসি কান্নার ধান। ভেবে মরে মোর মন কোন সুরে আজ বাঁধিবে যন্ত্র, কি মন্ত্র হবে গাওয়া। দেখি নাই কভু দেখি নাই এমন তরুণী বাওয়া। অমল ধবল পালে লেগেছে মন্দ মধুর হাওয়া, দেখি নাই কভু দেখি নাই এমন তরুণী বাওয়া। অমল ধবল পালে লেগেছে। নমস্কার, আমি প্রথমেই 22শে শ্রাবণ কবি প্রয়াণ দিবস উপলক্ষে শতকোটি প্রণাম জানাই এবং অল বেঙ্গল মিডিয়াকে আমি অজস্র ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা স্বীকার করছি আমাকে গান গাওয়ার সুযোগ দেওয়ার জন্য। তো আমি যে গানটি গাইব আর কি, যে রবীন্দ্রসঙ্গীতটি গাইব, এটা দু চারটা কথা বলে দিচ্ছি, এটা খুব প্রাসঙ্গিক। আমি একটা আর্টিকেলে পড়েছিলাম যে এই যে রবীন্দ্রনাথের যে অগণিত অনুরাগী ছিলেন, তিনি যখন মারা যান তখন তাকে এই যে হাজার হাজার তার প্রেমিক অনুরাগী, রবীন্দ্র অনুরাগী, তারা যে
তাদের মনের মানুষকে, তার প্রিয় মানুষটিকে শেষবারের মতো একবার শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন। তার জন্য একটা বিশাল লম্বা একটা ঘর, তার বারান্দায় গ্রিল দেওয়া, রড, এরকম লম্বা লম্বা রডে গ্রিল দেওয়া, সেখানে রেখেছিল। তো তাকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য যেভাবে হুমড়ি খেয়ে গিয়ে পড়েছিলেন সব মানুষ, তার প্রিয় মানুষকে শ্রদ্ধা জানানোর জন্য। তো মনে হয়েছিল যেন রবীন্দ্রনাথকে যেন তারা তাদের প্রিয় মানুষটিকে ছিনিয়ে নিতে আসছে। তাই বলছি, তিনি কত দূরদর্শী ছিলেন। তাই হয়তো তিনি লিখেছিলেন যে ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমার। আমি তাই এই গানটি গাইছি। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। ও তোমার মাঝখানে তোমার দেখা, একা একা দিনে আমার থাকে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। আজ 22শে শ্রাবণ। মহাকালীর চেতনার পথ ধরে প্রত্যেক বাড়ি আসে 22শে শ্রাবণ। 22শে শ্রাবণ বিশ্বব্যাপী রবীন্দ্রপ্রেমী মানুষের কাছে একটি শূন্যতার দিন। কারণ এদিন রবীন্দ্রনাথ ঠাকুরের অমৃত লোকে চলে যাবার দিন। বহু বিদগ্ধজনের মতে ঋষি বাল্মীকি পুনরাবির্ভূত হয়েছিলেন আমাদের মাঝে রবীন্দ্রনাথ ঠাকুর রূপে। বাঙালির জীবনের সবচেয়ে শোকসন্তপ্ত দিন রবীন্দ্রনাথের অমৃত লোকের চলে যাবার দিন। রবীন্দ্রনাথ তার কাব্যে, তার সাহিত্যের বিশাল একটি অংশে যে পরমার্থের সন্ধান দিয়েছিলেন, সেই পরমার্থের সাথে তিনি লীন হয়েছিলেন এদিন। তার রচনায় মৃত্যু এসেছে বিভিন্নভাবে,
জীবদ্দশায় মৃত্যুকে তিনি জয় করেছিলেন। আছে মৃত্যু, আছে দুঃখ, বিরহ দহন মাঝে, তবুও শান্তি, তবু আনন্দ, তবু অনন্ত যাবে। আমি হেথায় থাকি শুধু গাইতে তোমার গান। দিও তোমার জগৎ সভায় এইটুকু মোর স্থান। আমি হেথায় থাকি শুধু গাইতে তোমার গান। আমি তোমার ভুবন মাঝে লাগিনি না কোনো কাজে। আমি তোমার ভুবন মাঝে লাগিনি না কোনো কাজে। শুধু কেবল সুরে বাজে অকাজের এই প্রাণ। নিশায় নীরব দেবালয়ে তোমার আরাধন। তখন মোরে আদেশ করো গাইতে হে রাজন। নিশায় নীরব দেবালয়ে তোমার আরাধন। তখন মোরে আদেশ করো গাইতে হে রাজন। ভোরে যখন আকাশ জুড়ে বাজবে বীণা সোনার সুরে। ভোরে যখন আকাশ জুড়ে বাজবে বীণা সোনার সুরে। আমি যেন নারই দূরে। আমি যেন নারই দূরে। এই দিও মোর মান। আমি হেথায় থাকি শুধু গাইতে তোমার গান। আমি হেথায় থাকি শুধু গাইতে তোমার গান। আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। আনন্দলোকে
জগতারক চন্দ্র তপন ব্যাকুল দ্রুত বেগে জগতারক চন্দ্র তপন ব্যাকুল দ্রুত বেগে করিছে বায়ু করিছে স্নান অক্ষয় কিরণে আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর ধরণী পর ঝরে নির্ঝর মোহন মধু শোভা ধরণী পর ঝরে নির্ঝর মোহন মধু শোভা ফুল পল্লব গীত গন্ধ সুন্দর বরণে আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর বহে জীবন রজনী দিন চিরনূতন ধারা বহে জীবন রজনী দিন চিরনূতন ধারা করুণা তব অবিশ্রাম জনমে মরণে আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর প্রেম দয়া ভক্তি কোমল করে প্রাণ স্নেহ প্রেম দয়া ভক্তি কোমল করে প্রাণ কত শান্তন পরবর্ষণ সন্তাপ হরণে আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর জগতে তব কি মহোৎসব বন্দন করে বিশ্ব জগতে তব কি মহোৎসব বন্দন করে বিশ্ব শ্রী সম্পদ ভূমাস্পদ নির্ভয় শরণে আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর
যে মানে না মানা আখি ফিরাইলে বলে না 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 ও যে মানে না মানা যত বলি নাই রাতি মলিন হয়েছে বাতি যত বলি নাই রাতি মলিন হয়েছে বাতি মুখ পানে চেয়ে বলে না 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 ও যে মানে না মানা ও যে মানে না মানা বিধুর বিকল হয়ে খেপা পবনে ফাগুন করিছে হাহা ফুলের বনে বিধুর বিকল হয়ে খেপা পবনে ফাগুন করিছে হাহা ফুলের বনে আমি যত বলি তবে এবার যে যেতে হবে আমি যত বলি তবে এবার যে যেতে হবে দুয়ারে দাঁড়ায়ে বলে না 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 ও যে মানে না মানা ও যে মানে না মানা আখি ফিরাইলে বলে না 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 ও যে মানে না মানা আমি যে গানটি গাইব এই গানটির মধ্য দিয়ে আমি এটাই তুলে ধরতে চেষ্টা করবো যে রবীন্দ্রনাথ গ্রাম বাংলাকে কতটুকু ভালোবাসতেন এবং বাউল গানকে কতটুকু ভালোবাসতেন। তাই তো তিনি লিখেছিলেন গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলে।
মহাকাব্যের উপকরণ। কখনো তিনি শয্যাশায়ী, কখনো তিনি মন্দের ভালো, কিন্তু তার সাম্রাজ্যে তখনও তিনি সম্রাট। মন তখনও সজীব, সৃষ্টির স্রোতস্বিনী ধারা অন্তরে বহমান। 1941 সালের 25শে জুলাই শান্তিনিকেতনে আশ্রম বালক বালিকাদের ভোরের শ্রদ্ধার্ঘ্য তিনি গ্রহণ করলেন তার উদয়ন গৃহের পূবের জানালার ধারে বসে। সেই দিনই 25শে জুলাই শান্তিনিকেতন থেকে কবিকে কলকাতায় নিয়ে আসা হলো। কবি হয়তো বুঝতে পেরেছিলেন এই তার শেষ যাত্রা। জয় তব বিচিত্র আনন্দ হে কবি, জয় তোমার করুণা, জয় তব ভীষণ সব কলুষ নাশন রুদ্রতা, জয় অমৃত তব, জয় মৃত্যু তব, জয় শোক তব, জয় সান্ত্বনা, জয় তব বিচিত্র আনন্দ, জয় পূর্ণ জাগ্রত জ্যোতি তব, জয় পূর্ণ জাগ্রত জ্যোতি তব, জয় তিমির নিবিড় নিশীথিনী ভয়দায়িনী, জয় প্রেম মধুময় মিলন তব, জয় প্রেম মধুময় মিলন তব, জয় অসাহ বিচ্ছেদ বেদনা, জয় তব বিচিত্র আনন্দ হে কবি, জয় তোমার করুণা, জয় তব ভীষণ সব কলুষ নাশন রুদ্রতা, জয় অমৃত তব, জয় মৃত্যু তব, জয় শোক তব, জয় সান্ত্বনা, জয় তব বিচিত্র আনন্দ। এরপর জোড়াসাঁকোর পৈতৃক বাড়িতে 27শে জুলাই তাকে বেশ খুশি খুশি লাগছিল। একটা কবিতাও লিখলেন, প্রথম দিনের সূর্য। তার কিছুক্ষণ আগেই তিনি তার শেষ কবিতা রচনা করেন। তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি, বিচিত্র ছলনা জালে হে ছলনাময়ী, জীবনের শেষ মুহূর্তেও বন্ধ করেননি তার উড্ডীন ডানা। সকাতরে ওই কাঁদিছে সকলে, শোনো শোনো পিতা, কহো কানে কানে, শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা, কহো কানে কানে, শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা, কহো কানে কানে, শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা। ক্ষুদ্র আশা নিয়ে রয়েছি বাঁচিয়ে, সদাই ভাবনা, যা কিছু পাই হারায় যায়, না মানে সান্ত্বনা, যা কিছু পাই হারায় যায়, না মানে সান্ত্বনা, যা কিছু পাই হারায় যায়, না মানে সান্ত্বনা। কি হবে গতি
আছে তোমারে দাও আশা পুরাও তুমি এসো কাছে। মহারাজ একই সাজে এলে হৃদয় পুরো মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মারে লাজে। মহারাজ একই সাজে গর্ব সব টুটিয়া মূর্ছি পড়ে লুটিয়া, গর্ব সব টুটিয়া মূর্ছি পড়ে লুটিয়া। সকল মম দেহ মন বিনা সমবাজে, মহারাজ একই সাজে একই পুলক বেদনা বহিছে মধুবায়ে। কাননে যত পুষ্প ছিল মিলিল তবু পায়ে, একই পুলক বেদনা বহিছে মধুবায়ে। কাননে যত পুষ্প ছিল মিলিল তবু পায়ে। পলক নাহি নয়নে হেরি না কিছু ভুবনে, পলক নাহি নয়নে হেরি না কিছু ভুবনে। নিরখি শুধু অন্তরের সুন্দর বিরাজে, মহারাজ একই সাজে এলে হৃদয় পুরো মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মারে লাজে। মহারাজ একই সাজে। আমি পরাণের সাথে খেলিব আজকে মরণ খেলা। নিশীথ বেলা সঘন বরষা গগন আধার, হ্যারো বাড়ি ধারে কাঁদে চারিধার। ভীষণ রঙ্গে ভব তরঙ্গে ভাসাই ভেলা, বাহির হয়েছি স্বপ্ন শয়ন করিয়া হেলা। রাত্রিবেলা ওগো পবনে গগনে সাগরে আজিকে কি কল্লোল। দে দোল দোল পশ্চাৎ হতে হাহা করে হাসি, মত্ত ঝটিকা ঠেলা দেয় আসি। যেন এ লক্ষ যক্ষ শিশুর অট্টরোল, আকাশে পাতালে পাগলে মাতালে হট্টগোল। দে দোল দোল আজি জাগিয়া উঠিয়া পরাণ আমার বসিয়া আছে বুকের কাছে। থাকিয়া থাকিয়া উঠেছে কাঁপিয়া, ধরিছে আমার বক্ষ চাপিয়া। নিঠুর নিবিড় বন্ধন সুখে হৃদয় নাচে, ত্রাসে উল্লাসে পরাণ আমার ব্যাকুলি আছে বুকের কাছে। হায় এতকাল আমি রেখেছিল তারে যতন ভরে শয়ন পরে। ব্যথা পাছে লাগে দুঃখ পাছে জাগে, নিশিদিন তাই বহু অনুরাগে বাসুর শয়ন করেছি রচন কুসুম থরে। দুয়ার রুধিয়া রেখেছিল তারে গোপন ঘরে যতন ভরে। কত সোহাগ করেছি চুম্বন করি নয়ন পাতে, স্নেহের সাথে শুনায়েছি তারে মাথা রাখি পাশে। কত প্রিয় নাম মৃদু মধু ভাসে, কুঞ্জর টান করিয়াছি গান জ্যোৎস্না রাতে।
যা কিছু মধুর দিয়েছিল তার দুখানি হাতে স্নেহের সাথে। শেষে সুখের শয়নে শ্রান্ত পরাণ আলস রসে আবেশ বসে, পরশ করিলে যাবে না শিয়াল, কুসুমের হার লাগে গুরু ভার। ঘুমে জাগরণে নিশি একাকার নিশি দিবসে, বেদনাবিহীন অসার বিরাগ মরমে পশে আবেশ বসে। ঢালি মধুরে মধুর বধুরে আমার হারাই বুঝি পাইলে খুঁজি, বাসরের দীপ নিবে নিবে আসে, ব্যাকুল নয়নে হেরি চারিপাশে। শুধু রাশি রাশি শুষ্ক কুসুম হয়েছে পুঁজি, অতল স্বপ্ন সাগরে ডুবিয়া মরি যে জুঝি, কাহারে খুঁজি। তাই ভেবেছি আজকে খেলিতে হইবে নূতন খেলা রাত্রিবেলা। মরণ ধোলায় দড়ি রশি গাছি, বসিব দুজনে বড় কাছাকাছি। ঝঞ্ঝা আসিয়া অট্ট হাসিয়া মারিবে ঠেলা, আমাতে প্রাণেতে খেলিব দুজনে ঝুলন খেলা নিশীথ বেলা। দে দোল দোল দে দোল দোল, এ মহাসাগরে তুফান তোল। বধুরে আমার পেয়েছি আবার ভরেছে কোল, প্রিয়ারে আবার তুলেছে জাগায় প্রলয় রোল। বক্ষ শনিতে উঠেছে আবার কি হিল্লোল, ভিতরে বাহিরে জেগেছে আবার কি কল্লোল। উড়ে কুন্তল উড়ে অঞ্চল, উড়ে বনমালা বায়ু চঞ্চল। বাজে কঙ্কন বাজে কিঙ্কিনি মত্ত বল, দে দোল দোল। আয়রে ঝঞ্ঝা পরাণ বধুর, আবরণ রাশি করিয়া দে দূর। করি লুণ্ঠন অবগুণ্ঠন বাসন খোল, দে দোল দোল। প্রাণেতে আমাতে মুখোমুখি আজ, চিনি লব দোহে ছাড়ি ভয় লাজ। বক্ষে বক্ষে পরশিবে দোহে ভাবে বিভোল, দে দোল দোল। স্বপ্ন টুটিয়া বাহিরিছে আজ দুটো পাগল, দে দোল দোল দে দোল দোল। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আধারের গায়ে গায়ে পরশ তব, সারা
দেখলেন অল বেঙ্গল মিডিয়ার পক্ষ থেকে 22শে শ্রাবণ। আশা করি বন্ধুরা আপনাদের ভালো লেগেছে। আপনারা যে এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, আপনাদের এর জন্য অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। ভালো থাকবেন। নমস্কার।